আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইউনিভার্স টেকনোলজি 2.0 থেকে আমি ইসলাম চলে আসলাম নতুন একটা পিসিবিলের অফার নিয়ে আপনাদের সামনে। যে সকল বন্ধুরা খুব গেম পাগল, সারাক্ষণ গেম নিয়ে পড়ে থাকেন, গেম নিয়ে চিন্তা করেন, তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হবে। গেমিংকে খুব বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি বিল্ডিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের কাজ থাকে, সবই করা যাবে এই পিসিবিলটা দিয়ে। এবং বাজেট করেছেন 82,000 থেকে 85,000 টাকার মধ্যে, 80 থেকে 85-র মধ্যে একটা বাজেট। এবং এই ধরনের বাজেট কিন্তু অনেক বন্ধুদের থাকে। সো এই বিলটা তাদের জন্য খুব স্পেশাল হবে। কথা বাড়াচ্ছি না, আজকে প্রোডাক্ট নিয়ে কথা বলি আপনাদের জন্য। আজকের এই পিসি বিলটা কী কী কোম্পানি রেখেছি, কত টাকা টোটাল এই ফুল বাজেট হয়েছে, সব নিয়ে একটু আলোচনা করবো এখন আপনাদের সামনে। টোটাল বাজেট হয়েছে 82,850 টাকা। এই 82,850 টাকার প্যাকেজে AMD Ryzen 5 7500F এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। আপনারা জানেন এই প্রসেসরটাতে ইনবিল কোনো গ্রাফিক্স থাকে না। অবশ্যই পিসিবিল করতে হলে আপনাকে আলাদা করে গ্রাফিক্স কার্ড নিতে হবে। আর যেহেতু এই পিসি দিয়ে অনেক বন্ধুরা ভালো ভালো গেমগুলো প্লে করবেন, অনেক ধরনের এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সিয়াল কাজ করবেন, ভালো একটা গ্রাফিক্স কার্ডও আজকে 7500F এই প্রসেসরের সাথে ইনক্লুড করেছি, পেয়ার করেছি। ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ এই পিসির। AMD Ryzen 5 7500F প্রসেসরটা সবার কাছে খুব পছন্দের প্রসেসর। কয়েক মাস আগে এই প্রসেসরের দামটা 17,000, 18,000 বা 19,000, 20,000 টাকার আশেপাশে ছিল। বাট আর আজকে আপনাদের জন্য খুব দামটা প্রাইসিং করেছি মাত্র 15,800 টাকা মূল্য ধরে। AMD Ryzen 5 7500F এই প্রসেসরের পিছনে রেখেছি। 7500F এর এই প্রাইস পছন্দ হলে ফুল পিসিবিল করতে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজিতে। আর 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। MSI Pro B650MB এই মডেলের DDR5 র্যাম সাপোর্টের মাদারবোর্ড দিয়ে আজকে অফার নিয়ে আসছি। প্রচুর পিসি ইউজারকে আমরা এই মাদারবোর্ড দিয়ে দিচ্ছি, ইউজাররা পছন্দ করছে এবং বাজেট ফিল একটা মাদারবোর্ড হয়। অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যান। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটাও চমৎকার, 12,800 টাকার মধ্যে এই মাদারবোর্ডটা আপনারা অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ ফুল পিসি বিল্ডের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চমৎকার একটা র্যাম দিয়েছে টিমের ভলকান এই মডেলের 16GB DDR5 5200 মেগাহার্টসের র্যামটা আজকে পিছনে রেখেছি। সুন্দর একটা হিটসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। 8GB র্যাম হবে না, বাট অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে না 8GB, নন 8GB র্যাম হলে কোনো সমস্যা নেই। পারফরমেন্সটা ইউজারের কাছে গুরুত্বপূর্ণ হয়। সো আপনার 8GBটা এখানে গুরুত্বপূর্ণ না, যে আমি আপনাদেরকে ভালো কি দিচ্ছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সো টিমের ভলকানের 16GB DDR5 5000 মেগাহার্টসের নন 8GB র্যামটা আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল লাইফ টাইমে পেয়ে যাবেন এই র্যামের 6200 বা 300 টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম এই র্যামটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলটার সাথে পেয়ে যাবেন। খুব দামটা NVMe দিয়েছে, কিংস্টনের NV2 এই মডেলের 500GB একটা NVMe আজকে পিসিবিল রেখেছি। অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 3500 এবং 2700 রিডিসপ্লে আপনারা NVMe-তে পেয়ে যাবেন। যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, রিডিসপ্লেও ভালো হবে এবং দামটাও নাগালের মধ্যে 5200 বা 300 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ NVMe-টা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। কিংস্টনের NV2 500GB NVMe-টা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। খুব সুন্দর একটা ডিভাইস দিয়েছি। যেহেতু আমি AMD Ryzen 5 7500F এই প্রসেসর রেখেছি, অবশ্যই গ্রাফিক্স কার্ড দিতে হবে। আর প্রয়োজন মতো একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড দিয়েছি ইন্টেলের ARC A580 ইন্ডেক্স এডিশন এই মডেলের 8GB DDR6 এর একটা ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ড আজকে পিছনে রেখেছি। অনেকে ARC 750 এই গ্রাফিক্স কার্ডের বাজেট থাকে না, কেনার সামর্থ্য থাকে না, তারা বিকল্প হিসেবে আমি রিকোয়েস্ট করবো এই গ্রাফিক্স কার্ডটা আপনার জন্য একটা সেরা পছন্দ হবে। ভালো একটা গ্রাফিক্স কার্ড হবে, ভালো পারফরমেন্স পাবেন। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই গ্রাফিক্স কার্ডে 23,100 বা 200 টাকার মধ্যে। 3 বছর ওয়ারেন্টি সহ ইন্টেলের ARC A580 গুনিরের এই গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব দামটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। এই গ্রাফিক্স কার্ডের জন্য রিকমেন্ড করা হচ্ছে 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই হতে হবে। অনেকে খেয়াল করে দেখবেন এই গ্রাফিক্স কার্ডের সাথে 550 বা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে থাকে, বাট প্লিজ রিস্ক নেবেন না। আপনারা খেয়াল করে দেখবেন এই গ্রাফিক্স কার্ডের জন্য রিকমেন্ড করা 650 বা তারও হায়ার পাওয়ার সাপ্লাই দিতে হবে। সো আপনারা অবশ্যই রিস্ক ফ্রি থাকবেন, ভালো পাওয়ার সাপ্লাই দিবেন। এসআরএস 650 ওয়াটে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড ফুল মডেলের পাওয়ার সাপ্লাই আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, ভালো পাওয়ার সাপ্লাই হবে। আমরা ইউজারকে অনেক পিসি দিচ্ছি পাওয়ার সাপ্লাই দিয়ে, কমপ্লেন নাই বললেই চলে। সো আপনি নিশ্চিন্তে পিসিবিলে রাখতে পারেন। প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার। অনলাইনে এই পাওয়ার সাপ্লাই প্রাইস দেখবেন 6100, 200 বা 500 টাকা, বাট আমি আজকে 5500 বা 600 টাকা মূল্য ধরে ফুল পিসিবিলের সাথে এই পাওয়ার সাপ্লাই ইনক্লুড করেছি। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি ইউজারের কাছে, খুব পছন্দের একটা কম্পিউটার কেস। মোনাক ব্র্যান্ডের মোনাক মিস্টি বক্সের X5 এই মডেলের একটা ব্ল্যাক কম্পিউটার কেস আজকে পিছনে রেখেছি। মাইক্রোওয়েভ কম্পিউটার কেস হবে, 5টা ইনবিল ARGB ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। উপরে ডাস্ট ফিল্টার আছে এবং আগের তুলনায় কিন্তু লুকসটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে। সো ইউজাররা এখন আরও বেশি পছন্দ করবেন এই কম্পিউটার কেসটা। সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, সব সুবিধা এই কম্পিউটার কেসটা আপনারা পেয়ে যাবেন। 3300 বা 3400 টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পাবেন।
চমৎকার একটা মনিটর, সুন্দর লুকসের মনিটর C201P দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 Hz এটা ব্ল্যাক মনিটর পিছনে রেখেছি। পিছনে যে বডিটা আছে মনিটর সেটা হচ্ছে মেটাল, স্ট্যান্ডটাও মেটাল এবং লুকসটা কিন্তু খুবই সুন্দর, সিলভার এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন মিলে সুন্দর লুকসের একটা মনিটর হবে। অনেকে এই মনিটরটা খুবই পছন্দ করেন। সো আপনার নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই মনিটর রাখতে পারেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মনিটরের। যেহেতু প্রচুর গেমিং হবে, একটা গেমিং কিবোর্ড দিয়েছি আইএমএসের AN300 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1100 টাকার মধ্যে আপনার আইএমএসের এই কম্বো সেটটা পেয়ে যাবেন। কেউ যদি চেঞ্জ করে অন্য কিবোর্ড মাউস নিতে চান সেটাও আমাদের সাথে কথা বলে নিতে হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা 82,850 টাকা দিয়ে দারুণ একটা বাজেট, এবং খেয়াল করে দেখবেন ফুল কম্পোনেন্ট কিন্তু সব কিছু আছে, প্রসেসরের সাথে থেকে শুরু করে কিবোর্ড পর্যন্ত মনিটর সহ সব আছে এবং ভালো ভালো কম্পোনেন্ট। সো ভিডিওটা ভালো করে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকতে পিসি বিল্ড করার জন্য। যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটেজার, সুভাষনগর আইসিডি ভবন, নীলফামারী, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার মঙ্গলবারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। মঙ্গলবার বন্ধ থাকলে কোনো সমস্যা নেই, আপনার যে কোনো কোয়েরি আমাদের ভিডিও স্ক্রিনে 2টা নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্টলি কল দিয়ে জেনে নেবেন। আসতে না পারলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার পেয়ে আমরা সুন্দর করে গুছিয়ে আপনার প্রোডাক্ট পৌঁছে দিব। আবারও চলে আসবো সামনের নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।